আসসালামু আলাইকুম। বার্ডস হেলথ কেয়ার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখানে দেখতে পাচ্ছেন 4টা লেগ রিং, এগুলো মূলত পাখিদের পায়ে পরানো হয়। এগুলো প্রমোট, অর্থাৎ কোনো এভেরি থাকলে, পাখির খামার থাকলে, যদি পাখির খামার থেকে সরাসরি আপনার পাখির বাচ্চাদেরকেই এই ধরনের রিং পরানো হয়, যাতে করে আপনার পাখি এবং আপনার নাম দুইটাই সবার মাঝে টিকে থাকে। মূলত এটা শুধুমাত্র পড়ানো হয় ছোট বেবিদের। দেখতে পাচ্ছেন এই বেবিটার বয়স হচ্ছে 15 থেকে 20 দিন। এই বেবিটাকে পড়ানো যাবে, এর থেকে বড় হয়ে গেলে কিন্তু সেই পাখিটাকে আর পড়ানো সম্ভব হবে না। তাই ছোট অবস্থায় এদেরকে এই লেগ রিং গুলো পরাতে হয়। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এই লেগ রিং গুলো আপনি আপনার পাখিদেরকে পরাবেন। মূলত একটা পাখির আমরা সবাই কিন্তু জানি 4টা আঙ্গুল থাকে। হ্যাঁ, তার মধ্যে দেখতে পাচ্ছেন আমি 3টা আঙ্গুল ধরছি। সবার উপরে যে 3টা আছে ওই 3টা, সবার নিচে কিন্তু একদম বুড়ো যে আঙ্গুলটা আছে সেই আঙ্গুল বাদে 3টা আঙ্গুলে কিন্তু এই রিংটা প্রথমত ঢুকাতে হবে। 3টা আঙ্গুলের কাজ যখন আপনার শেষ হয়ে যাবে, ঢুকে যাবে 3টা আঙ্গুল, দেখতে পাচ্ছেন 3টা আঙ্গুল ঢুকে গেছে। মাঝখানে থেকে সবার বড় যে আঙ্গুলটা আছে ওই আঙ্গুলটাই এখন আমি চেষ্টা করছি যাতে পুরোপুরি বাইর করতে, অর্থাৎ এই আঙ্গুলটা বাইর করলেই কিন্তু মূলত আমার এই রিংটা একদম কমপ্লিট হয়ে যাবে পরানো। দেখতে পাচ্ছেন এখন কিন্তু রিংটা পরানো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন, খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন এটা এই রিং মূলত নাম এবং নাম্বার লেখার সুযোগ থাকে। এই রিংগুলো পরালে আপনার পাখি যে কোনো জায়গায় যদি কেউ দাবি করে হারিয়ে যায়, যে কেউ যদি বলে যে না তার পাখি, সেক্ষেত্রে কিন্তু এই রিং এর কারণে কিন্তু ধরা খাবে। এবং তার থেকে বড় যে বিষয়টা হচ্ছে, একটা ব্রিডার কিন্তু অনেকগুলা পাখি তার খামার থেকে কিন্তু বাইর করে। সে পাখিগুলো কিন্তু নর্মালি এগুলোকে চেনা সম্ভব না। নর্মালি এগুলো চায়নার যে মানুষগুলো থাকে দেখতে সবগুলো একই রকম হয়, ঠিক পাখিরাও কিন্তু একই হয়। একটা জাতের পাখি কিন্তু একদম দেখতে গেলে বাকি সব পাখিদের মতো সেম হয় মিউটেশনের মধ্যে। তো কখনো বোঝা সম্ভব না যে কোন পাখিটা আসলে আমার। তো সেই জন্য মূলত এই রিংগুলো ব্যবহার করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কমপ্লিটের পর আমি কিন্তু আরেকটা রিং দিয়ে দিচ্ছি। মূলত আমি 4টা পাখিকেই কিন্তু এই 4টা রিং ঢুকাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা একটু কষ্ট হচ্ছে, যদিও একটু বড় হয়েছে পাখিটা, তো সেজন্য একটু কষ্ট হচ্ছে। যদিও এর থেকে বড় পাখিতে একটুও কিন্তু ব্যথা লাগে নাই, তবে এই পাখিটার একটু সময় লাগছে। দেখতে পাচ্ছেন, কারণ কিছু কিছু সময় কিন্তু দেখা যায় যে পাখি ছোট হলেও কিন্তু তাদের যে পায়ের যে গোড়াটা থাকে সেটা কিন্তু বড় হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা সাবানের পানি দিয়ে একটু করে নিতে পারেন। এই সাবানের পানিটা যদি তার পায়ে লাগান তাহলে কিন্তু একদম তেলতেলে হয়ে যাবে এবং খুব সহজে কিন্তু আপনি আপনার পাখিটাকে সেক্ষেত্রে পরাতে পারবেন। এখানে আমার 2টা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। পরবর্তী দেখতে পাচ্ছেন 3টা, তৃতীয় নাম্বার যেটা আছে সেটা কিন্তু এখনো পর্যন্ত চোখ ফুটে নাই। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিনামন পাল বেবি এবং সিনামল এবং গ্রে মিউটেশনের বেবি। এই তৃতীয় নাম্বার যে বেবিটা দেখতে পাচ্ছেন ঠিক একই রকম, আমি একইভাবেই কিন্তু এই পাখিটাকেও কিন্তু মূলত পরানো হচ্ছে। এই সবগুলো পাখিকে মূলত পরানো হবে আজকে এবং দেখা যাক সবগুলো পাখিকে পরানোর পর কতটুক সুন্দর লাগে। এবং বড় হলে মূলত আপনারা হয়তোবা অনেক ইম্পোর্টেড পাখি দেখছেন, ইম্পোর্ট করা পাখি সব প্রায় পাখির মধ্যে কিন্তু এই টাইপের রিং লাগানো থাকে, যাতে করে আপনার তার যে যার পাখি সে কিন্তু চিনতে সহজ হয় তার। এবং 3টা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। পরবর্তী দেখতে পাচ্ছেন এটা সবার ছোট, যদিও সে সবার ছোট হলে কি হবে, খাবার কিন্তু সবার থেকে বেশি খাইছে। তো খাবারের দিক থেকে সবার বড় বলা যায় এবং সব থেকে আগানো বলা যায়। দেখতে পাচ্ছেন বাকি সবগুলোই কিন্তু সুস্থ, সবগুলোকে কিন্তু একই প্রসেসে লাগানো হচ্ছে। এটা ছোট হওয়াতে এটার পাও কিন্তু ছোট, যদিও আরো কিছুদিন ওয়েট করা যায়। তো আমি ওয়েট করব না, কারণ যেহেতু সবগুলোকে একবারে বাই করছি, তো একবারে কিন্তু লাগালে আমার জন্য সুবিধা, সেক্ষেত্রে আর প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন পাগুলো ছোট, তো একটু কষ্ট হচ্ছে যদিও। তো তারপরে কিন্তু পড়ানো কমপ্লিট করব, কজ পরবর্তী আবার বাইর করা তাদেরকে ঝামেলা। সব সময় কিন্তু
ওদেরকে বাইর করা সম্ভব না, সেজন্য এই পাখিটাকেও কিন্তু পরানো হচ্ছে। তো পরানোর সময় যদিও একটু ভালো করে ধরবেন, একটু লুজ আকারে ধরলে কিন্তু পাখিটা ব্যথা পাইতে পারে। দেখছেন খুব ভালোভাবে কিন্তু এইটারও পরানো শেষ। তো আই হোপ পুরো ভিডিওটা দেখলে হয়তো বা আপনাদের আর কোনো রকম প্রবলেম থাকবে না।